আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে চাকার যে পুরুত্ব, মানে একটা চাকা কতটুকু ভালো আছে আপনাদেরকে কীভাবে বুঝাবো। দেখেন এই একটা চাকার আমি যে আমার হাতে একটা কয়েন আছে, কয়েনটা দেখায় যে আমি কতটুকু আছে। দেখেন মোটামুটি এটুকু আছে একটা কয়েনের, আর পাশে একটা চাকা ওইটা দেখায়। তারপরে আমি বলতেছি যে এই যে এই চাকাটা আসেন, এইটা চোখের দৃষ্টিতেই দেখেন দেখা যাচ্ছে এটার কোনো ইয়ে নাই, তো এটা চেঞ্জ করতে হবে। এখন যদি আমরা চেঞ্জ না করি তাহলে কি কি সমস্যা দেখা দিবে চাকায়। যদি চেঞ্জ না করি দেখা যাচ্ছে আমার ব্রেকটা, যে আমি গাড়ি ব্রেক করব, ব্রেকের সময় গাড়িটা একুরেট ব্রেক হচ্ছে না, প্লাস চাকাটা যে কোনো মুহূর্তে ব্রাস্ট হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে ব্রাস্ট হয়ে। তো এই জন্য আমরা চাকার পুরুত্ব দেখে আমরা কি করব, যে গাড়ির